ব্যথা করে? পিছনে ব্যথা আছে? আপনি এটা বুকের দিকে নেন যতটুকু যায়। যায় না? এই জায়গায় টেনে ধরছে। ঠিক আছে, ঠিক আছে, পিছনে নিয়ে আসো, পিছনে আসো। এই যে চোখ বন্ধ আপনার, এই যে আপনি লক্ষ্য করুন, এই যে আমি দুই জায়গায় হাত দিয়েছি, ডান হাতে এর পেছনে ডান সাইড বাম সাইড। দেখুন, লক্ষ্য করে দেখুন, অনুভব করে দেখুন, দুইটাই সমান আছে না উঁচু নিচু আছে? কোনটা উঁচু কোনটা নিচু? এটা নিচু। এক আঙ্গুল না দুই তিন আঙ্গুল? এক আঙ্গুল বেশি। আসুন দিকে আসুন। এই যে নেক, এটা ডাউন এটা আপ, অনেক বেশি। এটা ডাউন আছে এটা আপ আছে। ঠিক আছে, আমি ধরছি। একটু পিছিয়ে যান, শুয়ে থাকা অবস্থায়। হ্যাঁ, একটু পিছিয়ে যান। ঠিক আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন। স্বাভাবিক থাকুন। হাতটা দিকে সরে গেছে তো। রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। হাত পেটের মধ্যে দেন, হাত দুটো, আপনার হাত দুটো পেটের মধ্যে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। শরীর রিল্যাক্স, একদম ছেড়ে দেন। নাক দিয়ে নিঃশ্বাস নেন, মুখ দিয়ে ছেড়ে দেন। শ্বাস নেন, ছেড়ে দেন, শ্বাস নেন, ছেড়ে দেন, শ্বাস নেন, ছেড়ে দেন। শরীর নরম, রিল্যাক্স। ছেড়ে দেন, গুড। শ্বাস নেন, ছেড়ে দেন, রিল্যাক্স। শরীর নরম, শরীর নরম।